নমস্কার বন্ধুরা, সুস্মিতা কুণ্ডু পেজে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এটা একটা অ্যাকোরিয়াম। তো এটার মধ্যে বিভিন্ন রকমের মাছ আছে। এটা আমার ভীষণ সুন্দর লেগেছে। আমি একটা জায়গায় দেখেছি, তার জন্যে ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্যে। তোমরা কিন্তু কমেন্টে বলবে তোমাদের কেমন লাগলো। আর মাছগুলো তো ব্যাপক ব্যাপক সুন্দর লাগছে। ওপরে ফুল গাছগুলো তো দেখতে পাবে।